হ্যালো জান। এই তো বাবু, আমি এসে গেছি। আর মাত্র 5 মিনিট লাগবে। ঠিক আছে, আসো। কোথায়? এই তো বাবু, আমি এসে গেছি। কি হলো বাবু? মাই গড, কি হয়েছে বাবু? কি হয়েছে তোমার? আর বলো না। কোথাকার কোন কুত্তা জানোয়ার অভদ্র অসভ্য ওই যে ওই কলার চোখলাটা ফেলে রাখছে, আর ওইখানে আমি ডাম করে পড়ে গেছি। এখন আমার পা মস্কাই গেছে। দেখে চলবা না? দেখে চলবো মানে? এটাই তো যাওয়ার পথ। কোথায় কোনো অসভ্যের বাচ্চা যাওয়ার পথে কিসের জন্য ডাস্টবিন থাকতে এখানে কলার চোখলা ফেলবে? আচ্ছা, যা হবার তো আর হয়েছে। যদি আমার কোমর কিছু হয়ে যেত? যা হবার তো হয়েছে, এখন চলো যাই। কি যাবো? আমি এভাবে যেতে পারবো না, রিক্সা ডাকতে হবে। বন্ধুরা, আসুন আমরা নির্দিষ্ট স্থানে ময়লা ফেলি। আমার, আপনার এবং আমাদের সকলের প্রিয় শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।